দেশের অর্থনীতিতে পশু সম্পদ স্বর্ণের সমতুল্য। কারণ দেশের আমিষের ঘাটতি পূরণ করতে হলে এই স্বর্ণের বিনিময়েই তা আমদানি করতে হবে। তাই নিজের দেশের স্বর্ণ দেশেই রাখতে পশু সম্পদ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করার বিকল্প নেই। আর তা অর্জন করতে দেশের তরুণ খামারিদের অবদান অনেক। তাদের প্রচেষ্টা এবং বুদ্ধিদীপ্ত উদ্যোগের কারণেই বাংলাদেশ এখন ছাগল উৎপাদনে চতুর্থ। উন্নয়নের ধারা এভাবে অব্যাহত থাকলে আমরা এক নম্বরে থাকা ভারতকে অতি দ্রুতই হয়তো ধরে ফেলতে পারব। তেমনি একজন তরুণ মেধাবী খামারি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের মোহাম্মদ হেলাল উদ্দিন, কুমিল্লা এগ্রো ফার্মের যিনি কর্ণধার, যিনি স্বপ্ন দেখছেন সুন্দর পরিচ্ছন্ন এবং সুদূর পরিকল্পিত খামার ব্যবস্থাপনার। পরিকল্পিত খামার প্রসঙ্গে চলে আসলো আস্থা এগ্রো ফার্মের কথা, যারা তাদের খামারকে সাজিয়েছে অত্যন্ত সুন্দর ও পরিকল্পিতভাবে, যেটি দেখলে মনে হবে যেন স্বপ্নপুরী। এই প্রতিবেদনটি দেখতে লিঙ্ক ডিসক্রিপশনে আমি এর পূর্ণ ভিডিওর লিঙ্ক দিয়ে দেব এবং ইন্ড স্ক্রিনেও এর লিঙ্ক আমি দিয়ে দেব। আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। কুমিল্লা এগ্রো ফার্ম তথা হেলাল ভাই তার খামারটি চালু করেছেন অত্যন্ত পরিকল্পিতভাবে। তবে এখনও কেবলমাত্র এটি শুরুই বলা যাবে। ভবিষ্যতে তাদের খামারটি ভরে উঠবে সব উন্নত জাতের অধিক মাংস ও দুধ উৎপাদনকারী ছাগলে। বর্তমানে তারা প্রায় 25 থেকে 30টি উন্নত জাতের ক্রস ব্রিডের ছাগল নিয়ে পথ চলা শুরু করেছে এবং আসার কথা হলো তারা এ থেকেই ইতিমধ্যেই সফলতার মুখ দেখছেন। তাদের খামারে বর্তমানে সেল করার মতো তেমন খুব বেশি ছাগল না থাকায় আমি তাদের ছাগলের কালেকশনের দাম সম্বন্ধে বেশি কিছু বললাম না, কারণ তারা খামারের প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর এ সময় যে উন্নত জাতের বা যে ভালো জাতের ছাগলের বাচ্চাগুলো জন্ম নিচ্ছে তারা সেগুলো তাদের নিজের জন্যই রেখে দিচ্ছে। তবে খুব শীঘ্রই তারা বিক্রয় করার মতো উৎপাদনে যেতে পারবে বলে আশাবাদ করা যাচ্ছে। এজন্য আমি হেলাল ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেব, ইন্ড স্ক্রিনেও দিয়ে দেব। আপনারা দেখে যে কোনো খামারের পরামর্শ বা ছাগল সম্পর্কিত যে কোনো তথ্য জানার জন্য তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ছাগলের পরিকল্পিত খামার ব্যবস্থাপনার প্রসঙ্গেই প্রথমেই বলতে হয় ছাগলের জন্য চারণভূমির ব্যবস্থা, যেটি একটি খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ছাগলকে খুব বেশি আবদ্ধভাবে রাখলে এর রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন হ্রাস পায়। তাই ছাগলকে মুক্তভাবে চলাফেরা করা এবং মুক্ত বিচরণের জন্য যদি কোনো পরিবেশ তৈরি করে দেওয়া যায় সেটি হবে অত্যন্ত ফলদায়ক। এখন আমরা প্রায় বেশিরভাগ খামারেই লক্ষ্য করে থাকি যে তারা তাদের ছাগলগুলোর বিচরণের জন্য মুক্ত পরিবেশ তৈরি করে দেয় বা মুক্ত বিচরণের জন্য চারণভূমি রেখে দেয়, যেটিকে তারা অত্যন্ত গুরুত্বের সহকারে নিয়েছে। এর কারণ হিসেবে যেটা আমরা জানতে পারি সেটি হচ্ছে যে মুক্তভাবে ছাগল চলাফেরা করলে সেখানে ছাগলের পাল আকারে ছাগল থাকলে ছাগল হিটে আসে অনেক তাড়াতাড়ি এবং ছাগলের খাবার খরচ অনেকটা কম লেগে যায়, যেটি একটি খামার ব্যবস্থাপনার খরচের জন্য অনেক বেশি লাভবান হয়। আমরা এখানেও দেখতে পাচ্ছি কুমিল্লা এগ্রো ফার্ম অত্যন্ত চমৎকারভাবে তাদের ছাগলের জন্য তাদের খামারের সামনেই বেশ কিছু এলাকা জুড়ে বা বেশ কিছু জায়গা জুড়ে চারণভূমির ব্যবস্থা করেছে এবং সেখানে সবুজ ঘাসের লাগানোর ব্যবস্থা করেছে, যেগুলোতে তারা মুক্তভাবে বিচরণ করছে এবং সেই ঘাসেই তারা খাবার হিসেবে গ্রহণ করছে। এতে করে খাবার কস্টিং কমে যাচ্ছে এবং ছাগলের যে রোদের যে প্রয়োজনীয়তা, যে ভিটামিন, রোদ থেকে যে ভিটামিন সেটাও সংগ্রহ। কুমিল্লা এগ্রো ফার্মে বর্তমান সময়ে 100% ব্রিডের তেমন কোনো ছাগল নেই, কারণ একটা খামার চালু করার ক্ষেত্রে বা একটা খামারের প্রাথমিক পর্যায়ে শতভাগ উন্নত জাতের ব্রিড নিয়ে কাজ না করে
যদি কিছুটা ক্রস ভালো মানের এবং দেশি দিয়েই চালু করাটা বা শুরু করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভালো। এটি অভিজ্ঞতার ক্ষেত্রেও ভালো হয় এবং সেটা একদম উন্নত জাতের 100% ব্রিডের যে প্রাইস অনেক সময় যদি কখনো ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে একটা খামারের লসের সংখ্যা অনেক বেশি হয়ে যায়। এবং আর একটা বড় বিষয় হলো প্রতিটা ব্রিডের 100%-এ আসলে অনেক ঝামেলা থাকে বা সেটাকে মেনটেন করার জন্য যে অভিজ্ঞতার প্রয়োজন হয় নতুন খামারিদের ক্ষেত্রে সেটা একটু কম থাকে, যার ফলে আসলে শুরুতে নতুন খামারি যারা তারা 100%-এ না গিয়ে যদি ক্রস ভালো মানের ক্রস যে কোনো ব্রিডেরই সেটা ভালো মানের ক্রস দিয়ে চালু করলে সেটা অত্যন্ত ভালো হয়। এক্ষেত্রে কুমিল্লা এগ্রো ফার্মে আমরা লক্ষ্য করেছি হরিয়ানা, তোতাপুরি এবং বিটলের ক্রস, যেগুলোকে আমরা বেশিরভাগ এখানেও আমরা দেখতে পাচ্ছি কয়েকটা খাসি যেটা বিক্রি করার জন্য ছিল এবং তারা এই খাসি দুটি সফলভাবে বিক্রয় করেছে। তো এগুলোও ক্রস ব্রিডের, যেখানে কিছুটা শিহরি জাতের মতো মনে হচ্ছে। এগুলো খাসি হিসেবে অনেক বড় হয়। তো আজকের মতো এ পর্যন্তই। আমি কবির ফার্ম ইন্ডাস্ট্রি বিডির পক্ষ থেকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমার এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।